হ্যালো সবাইকে, ওয়েলকাম টু দ্য ওয়ার্ল্ড অফ হার্ডকোর কার্নিভোর। থাম্বনেল পড়ে তো বুঝতে পেরেই গেছো যে আজকের ব্লগটা কী নিয়ে। তো আজকের ব্লগটা হচ্ছে চিকেন স্টেক নিয়ে, যেটা কিনা ফ্রাইড চিকেন স্টেক। এটা খুব ইজি, খুব চটজলদি তৈরি হয়ে যায়। আর এটার সাথে অ্যাকম্পানিমেন্ট হিসাবে থাকছে হচ্ছে ম্যাশ পটেটো আর হোয়াইট গ্রেভি। চলো, চিকেন স্টেক বানানোর জন্য নিয়ে নিয়েছি দুটো চিকেন ব্রেস্ট। এখন এই দুটো ব্রেস্টকে আমি হাফ করে ফিলে করব, দিয়ে এটাকে একটু পাতলা করব যাতে এটা তাড়াতাড়ি আর ইউনিফর্মলি কুক হয়ে যায়। এই আমার চিকেন ব্রেস্টগুলো রেডি হয়ে গেছে। এই চিকেন ব্রেস্টগুলোকে কাট করে ফ্ল্যাপ ওপেন করে নিয়েছিলাম। তারপরে আমি মিট টেন্ডারাইজারটা দিয়ে আমি বিট করে নিয়ে আমি এটাকে আরও পাতলা করে নিয়েছি। পাতলা করে নেওয়ার কারণটা হচ্ছে যাতে তাড়াতাড়ি কুক হয়ে যায়, ইউনিফর্মলি ফ্রাই হয়, আর যত পাতলা হবে তত বেশি ক্রিস্পি হবে। তো চিকেনটাকে কোট করার জন্য এখানে নিয়ে নিয়েছি আমি ময়দা, কর্নফ্লাওয়ার, গার্লিক পাউডার আর অনিয়ন পাউডার। এই ইনগ্রেডিয়েন্টগুলো দিয়ে আমি এখন মিক্সটা তৈরি করে নেব। আর যেটা দেব সেটা হচ্ছে নুন। তো এই ড্রাই রাব মিক্সটার মধ্যে দিলাম হচ্ছে আমি ময়দা, কর্নফ্লাওয়ার, গার্লিক পাউডার, অনিয়ন পাউডার আর একটু নুন। আর একটা জিনিস যেটা এই ড্রাই রাবটার মধ্যে অ্যাড করব সেটা হচ্ছে গোলমরিচ। এই গোলমরিচটা বাড়িতেই গ্রাইন্ড করা, এটা খুব একটা ফাইন গোলমরিচ না, এটা কোর্সলি গ্রাইন্ড। এগ ওয়াশের জন্য নিয়ে নিয়েছি একটা জায়গা, তার মধ্যে নিয়ে নিচ্ছি আমি দুটো ডিম। এই এগ ওয়াশটার মধ্যে জাস্ট সিম্পল জিনিস থাকবে, যে ডিম থাকবে, একটু নুন দেবো আর একটু গোলমরিচ দেবো। এটাকে তোমরা চাইলে আরও একটু টেস্টি করে নিতে পারো, এটাতে তোমরা মিক্সড হার্বস দিতে পারো, কিন্তু আমি চটজলদি করছি, তাড়াতাড়ি করছি বলে আমি খুব একটা বেশি কিছু জিনিস আমি এর মধ্যে অ্যাড করছি না। আমার কাছে 1 কাপ মতন দুধ আছে, আমি এখান থেকে অল্প একটু দুধ আমি এই এগ ওয়াশটার মধ্যে দিয়ে দিলাম, তাহলে এটা আর একটু বেটার টেস্ট দেবে। তো এইভাবে আমি স্টেকগুলোকে রেডি করে নিয়েছি। আমি একবার ময়দাতে কোট করেছি,
তারপরে এগ ওয়াশে কোট করে আবার একটা সেকেন্ড কোট ময়দা দিয়েছি, এরকম করে আমি দুটোই তৈরি করে নিয়েছি। এবার এগুলোকে ফ্রাই করে নেব। স্টেক ফ্রাই করার জন্য এখানে তেল গরম করতে বসিয়ে দিয়েছি। সাইমালটেনিয়াসলি আমি ম্যাশ পটেটোর জন্য আমি আলু সেদ্ধ করতে অলরেডি বসিয়ে দিয়েছি, তো দুটো একসাথেই রেডি হয়ে যাবে। এই স্টেকটা এখন আস্তে ধীরে ফ্রাই হবে। আমার ওয়াকটা একটু ছোটো, তাই এটাতে অ্যাট টাইম একটা স্টেকই ফ্রাই করতে পারবো, তাই একটা একটা করে ফ্রাই করছি। তো এইখানে প্রথম স্টেকটা ফ্রাইও হয়ে গেছে, আর এইখানে ম্যাশ পটেটোর জন্য আলুটাও সেদ্ধ হয়ে গেছে। এবার আমি সেকেন্ড স্টেকটা দিয়ে দেবো। এবার আমি বানাবো ম্যাশ পটেটো। ম্যাশ পটেটো বানানোর জন্য আমি একটা সিভের উপরে আমি বয়েল পটেটোসগুলো নিয়ে নিয়েছি। এবার সিভ আমি এই জন্য নিয়েছি কেন কি সিভের মধ্যে দিয়ে যদি আমি পটেটোগুলোকে স্ট্রেন করিয়ে নিতে পারি, তাহলে ম্যাশ পটেটোটা আরও বেশি স্মুথ হবে। এবার আমি এর মধ্যে একটু বাটার দিয়ে দেবো। ম্যাশ পটেটোর মধ্যে বাটার না থাকলে ঠিকঠাক মতন ঠিক মজা আসে না। এবার দেবো একটু গোলমরিচ, আর এর মধ্যে দিয়ে দেবো একটু ক্রিম। এবার এটা ভালো করে মিক্স করে নেব। ভালো করে মিক্স করে নিয়েছি। এবার এর মধ্যে দেবো নুন। দিয়ে আবার একবার মিক্স করে নেব। এই হচ্ছে ম্যাশ পটেটো কনসিস্টেন্সি, পুরো একদম ক্রিমি। তো আমাদের ম্যাশ পটেটো রেডি। এবার করব সস, তারপরে করব প্লেটিং। এবার সস বানানোর জন্য নিয়ে নিলাম একটা প্যান, এটাকে গরম করতে দেবো। এবার আমি এর মধ্যে একটু সাদা তেল দিয়ে দেবো।
চাইলে এটাতে বাটারও দিয়ে পুরোটা করা যায়। তেল গরম হয়ে গেছে, এবার এর মধ্যে আমি একটুখানি চপ গার্লিক আর একটু পেঁয়াজ দিয়ে দেবো। বাড়িতে একটু মাখন ছিল তো ভাবলাম যে একটু মাখনও দিয়ে দিই, টেস্টটা বেটার আসবে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে ময়দা। দিয়ে ময়দাটাকে ভালো করে একটু টস করে নেব। ময়দাটা ঠিকঠাকভাবে সটে করা হয়ে গেছে, এবার আমি এর মধ্যে যে দুধটা রেখেছিলাম ওটা দিয়ে দেবো। দিয়ে ভালো করে নাড়িয়ে নেব। এবার এর মধ্যে টেস্টের জন্য আমি দেব নুন, গোলমরিচ, আর সাথে কিছু দেব পার্সলে। তো আমাদের হোয়াইট সস রেডি, এবার স্টেক সার্ভ করব। এবার করব প্লেটিং। এবার এর মধ্যে দেব স্টেক, স্টেক। এবার আমি দেব হচ্ছে ম্যাশ পটেটো পাশে, আর এর উপর দিয়ে দেব হচ্ছে হোয়াইট স্টেক সস। তো এই হচ্ছে আমার ভার্জন অফ ফ্রাইড চিকেন স্টেক উইথ ম্যাশ পটেটো অ্যান্ড হোয়াইট স্টেক সস বা হোয়াইট স্টেক সস গ্রেভি। এটা অবশ্যই বাড়িতে ট্রাই করো, রেসিপিটা কেমন লাগলো সেটা জানিও। আজকের মতন এই অবধি। আমি আমার স্টেকটাকে এনজয় করব, তোমরাও বাড়িতে বানাও,
এনজয় করো, আমাকে কমেন্ট সেকশনে জানাও যে কেমন হয়েছে। এরকমভাবেই নিজেদের সাপোর্ট আমাকে দিয়ে যেও। যারা যারা নতুন ভিউয়ার্স আছো আমার চ্যানেলে, তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর বেল আইকনটা ক্লিক করে দিও। টাটা।